তো বিরিয়ানি মেরে এসেছিস মনে হচ্ছে না? বিরিয়ানি ভাই গাড়িতে ওয়াশরুম আছে? দেখবো যে আমার লাল শিশু বের হয় কিনা। আরে বন্ধু তোর পিছনে রিজু খালের ব্রিজটা দেখা যায়, জোস লাগতেছে জিনিসটা। থ্যাংক ইউ। तेरा साथ ना छोड़ेंगे जय बांग्ला I'ma do what I like, I'ma eat what I like, I'ma kiss you while I like. আমার জন্মদিনের শুরুটি হয় লাভলি ম্যাঙ্গো পেস্ট্রি দিয়ে। ইউ গাইস হ্যাভ নো আইডিয়া হাউ মাচ আই লাভ ম্যাঙ্গো পেস্ট্রি। অনেক জায়গার ম্যাঙ্গো পেস্ট্রি খেয়েছি, বাট A1 ইজ বেস্ট। 19 নম্বর স্টার কাবাবের পাশে, মুখে দিলেই গলে যায়, জাস্ট ওয়াও। হাউ ইজ লাইফ গোয়িং এটার যদি একটা ডেমো দেই, এটা বলতে পারা যায় এভাবে দ্যাট এখন হচ্ছে 8:16 মানে 8:16 বাজে, আই এম স্টিল এডিটিং। আজকে 16 তারিখ, 8:16 বাজে, হচ্ছে গিয়ে 17 তারিখ আমার বার্থডে। তো এখন 8:16 বাজে, 3-4 ঘন্টা পর আমার বার্থডে টাইম। তো বার্থডেতে আমি থাকতে চেয়েছিলাম কক্সেস বাজারে, অ্যাকচুয়ালি কক্সেস বাজারে না, ইন এ সি বিচ অর ইন এ মাউন্টেন। এটা অনেক দিনেরই শখ ছিল। Xonex অনেক পারাপারি করে, অনেক এফোর্ট দিয়ে এটা ঘটাচ্ছে। হি ইজ মেকিং ইট হ্যাপেন। থ্যাংক ইউ ম্যান, আই লাভ ইউ। আর ঘটনা হচ্ছে হাউ ইজ লাইফ গোয়িং, দুইটা ভিডিওর কারেকশন ছিল। একটা হচ্ছে এইটা করতেছি, একটু একটু দিছিল কারেকশন করতে, এটা হচ্ছে একটা জিনিস। আর হচ্ছে ছোট ভাই একটা ভিডিওর লিঙ্ক দিছে, বলছে ওইখানে একটা টেমপ্লেট বসাই দিতে, আই এম মেকিং ইট। আর হচ্ছে আমার একটা ভিডিও গতকালকে যে পিজা টিজা খাইছি ফ্রেন্ডদের নিয়ে, Xonex ছিল ওদের নিয়ে, ওইটার ভিডিওটা আপলোড দিব। হাতে সময় আসছে 2 ঘন্টা, হয়ে যাবে আশা করি 2 ঘন্টার মধ্যে। অ্যান্ড আমি এখনো কিছু গুছাই নেই, যদি সব কিছু এমন অগোছালো অবস্থায় পড়ে আছে, ইটস মেস নাও। আই এম হোপিং ফর দ্য বেস্ট অ্যান্ড হোপিং ইট টু উইল বি বেস্ট। দ্য ট্যুর ইজ অন। অ্যান্ড এই একটা জিনিস আই গট ফর ট্যুর, আই এম রেডি। এখন নিচে চলে যাচ্ছি, এখান থেকে গাবতলী রোডের বাস যাবে, ওই দিক থেকে সব কিছু মিলে ঝিলে রেডি করে চলে যাবো। কিছুটা ব্যাগ, কিছু জামা কাপড়, আর জাস্ট মাই ক্যামেরা। আই ডোন্ট নো হোয়াট ক্যান আই মেক, বাট অ্যাজ ইট ইজ মাই বার্থডে আই উইল ট্রাই সামথিং। এখান থেকে বের হয়ে বাইরে প্রচুর ঠান্ডা আছে, তেমন শপিং টপিং করিনি, জাস্ট বাকি দেখা হবে বাস থেকে। এখন আছি সংসদ ভবনের সামনে, ঠিক সংসদ ভবনের ঠিক আড়ংয়ের সামনে। এখান থেকে বাস আমাকে পিক করবে। আমাদের জার্নি শুরু হয় এখান থেকে। সংসদ ভবনের আড়ংয়ের সামনে বাস থামতে বলি, কিন্তু বাস গিয়ে একটু সামনে থামে, কারণ এখানে সার্জেন্ট মামলা দেওয়ার একটি ভয় থাকে। আমি তো আর কয়েকদিন ঠিকঠাক খাওয়া দাওয়া করলে এই বাসে ঢুকতেই পারবো না। জনপ্রতি টিকিট ছিল 1000 টাকা। ওদের বাটনের সিস্টেমগুলো ভালো। এখানে দুইটা, একটা পায়ের জন্যে লাইক প্রেস করলে, তুমি আমারটা কাজ করো, আমার কাজ করছি, একটা পায়ের আর একটা ফর লেনিং। একটা জিনিস যেটা ভালো হয়েছে, আচ্ছা এখানে আরাম ঘুমায় যেতে পারবো। তো এখন নামছি আরামবাগে, এখান থেকে আমি ওই Xonex-কে উঠাবো। এই তো বাস পেছনে এভারগ্রিন। আগে তেমন এটা চিনতাম না, বাট আজকে উঠে দেখি ভালোই লাগতেছে। সো ইটস অল গুড। অ্যান্ড Xonex বন্ধু পাইছি, Xonex রে। ওই দেয়ার হি ইজ, লালু মিয়া। ওই যে আসতেছে আস্তে আস্তে। হ্যাঁ বাবা, ভিতরে তো অনেক সুন্দর। হ্যাঁ আমি তো মানে হবেই। হ্যাঁ আমি প্রথমে দেখে ভাবছি ভাঙাচুরা বুঝছো, পরে ভিতরে উঠে দেখি ওয়াও, ইটস এ ওয়াও। চল উঠি, চল।
লেটস গো। কিছু খাবার কিনে ওঠা লাগবে। ওর খিদে লাগছে, আমি কিছু খাবারটা বানিয়ে খাবার কি চল একসাথে যাই? চল। অনেক এনজয় হবে রাইট? ডেফিনেটলি। কোনো কমতি থাকবে? নো ওয়ে। এইগুলো একসাথে। আর তুই কিছু খাবি? আপাতত খাইতে ইচ্ছা করতেছ না। বাট যদি খিদা লাগে বাই চান্স কিছু নিবো, একটা এক্সট্রা কেক নিয়ে নেই তোর জন্য? না কেক কিছু নিস না, আমি দেখি ড্রিঙ্ক কিছু নেই। হ্যাঁ ড্রিঙ্ক নিতে পারো। আম ফুল, আমি তেমন কিছু নেওয়া। আমিও মোটামুটি ফুল আর বেশি খাই নাই, আমার বোনের বিয়ে ছিল বউ জানো। হ্যাঁ ও তুই তো বিরিয়ানি মেরে এসেছিস মনে হইতেছে না? বিরিয়ানি এক্স্যাক্টলি, গায়ে হলুদ মানেই বিরিয়ানি। খাওয়া দাওয়া কিনে এখন বাসের দিকে উঠতেছি। উঠে যাবো বাসে, কিছু নেই না। আর বাস এটা বাইরে থেকে খুব একটা সুন্দর না, বাট ভিতরে সুন্দর আছে। চল ওকে। সিরিয়াসলি তুই পোলাপার মতো ড্রিঙ্কও খাস? হ্যাঁ পোলাপার মতো আরো অনেক কিছুই খাই। না উইন্ডো কিচ্ছু পাবো না। সবচেয়ে বড় প্রবলেম আমরা যেটা মাত্রই ফাইন্ড আউট করলাম, বিশেষ করে স্লিপার করছে যে তুই কভার হয়ে গেছিলি না মাত্র ব্যাগ দিয়ে, এটা আবার কভার হয়ে যা। লাইক দিস নাও, নো স্পেস। এই যে আমার এখানেও, মানে আমিও এখানে অলমোস্ট প্যাকড। হ্যাঁ এতক্ষণ একা ছিলাম যে আমার কাছে অনেক স্পেস মনে হয়েছে, বুঝছোস? ভালো আছে। হ্যাঁ মোটামুটি ক্লিন থাকে তো অ্যাকচুয়ালি ভালো লাগছে, সবচেয়ে বড় কথা যেটা। আমি না এই প্রাইসে এতটাও এক্সপেক্ট করিনি জানাস, ওই ক্ষেত্রে উইন উইন সিচুয়েশন। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে এই যে এই সুইচগুলো মনে হয় নষ্ট, বুঝছো, চার্জ হয় না। এটাই তো খাই না, এই জন্য বলতেছি যে এটা ইট লুকস লাইক রেড ওয়ান, বাট ইউ সেড যে টেস্ট লাইক জেলি বিনস কিছুটা। সবাই এটা খাবেন, এটা এক্সপোর্ট কোয়ালিটি, ইটস গুড। সবাই এটা খাবেন। তুই কেএফসি রেড করছস আর তুই করছস প্রাণাপ। তোর একটা কেএফসিও দেয় নাই? ও বাই দ্য ওয়ে, যারা জানেন না আমি মিউজিকটা এখানে লাগাই দিব, কোনো কিছু না, মানে মানুষ আছে। আমরা ছিলাম একেবারে সামনে, ভাইয়াদেরকে রিকোয়েস্ট করে পর ভাইয়ারা আমাদেরকে জাগিয়েছে। থ্যাংক ইউ ভাইয়া। অ্যান্ড ফাইনালি একটু পিছনে আমরা আসতে পারছি। বন্ধু কি অবস্থা? ও অনেক গরম লাগতেছিল, দ্যাটস ওয়াই আমি হুডি খুলে ফেলছি একেবারেই, বিকজ আর সহ্য ছিল না। তো অনেক গরম, ভাল্লুক ভেড়া যা কিছুই বলুক, আই ডোন্ট কেয়ার, গরম আছে অনেক। ওকে আমার আর কিছু বলার নেই। ও তোমার আজকে অনেক ফুটেজ নিছি, অনেক শর্টস নিছি তোমার, জানো? থ্যাংক ইউ ভেরি মাচ। ডিজে লাইট মারতেছে। অ্যান্ড দ্য হ্যাপি ফ্যাক্ট ইজ মাত্র বলে গেল যে এখন এগুলো চার্জ দিতে পারবে। কি যেন বলে গেলো, কোন জায়গা থেকে কোন একটা নির্দিষ্ট এরিয়া পর্যন্ত, কুমিল্লা পর্যন্ত চার্জ দিতে পারবো। তো আমরা এখন মোটামুটি সোনারগাঁর কাছাকাছি আছি। তো ইয়া আমি এখন দেখবো যে আমার লাল শিশু বের হয় কিনা। হ্যাঁ আমি কি এটা রেকর্ড করবো সাথে সাথে? তুই পানিটা রেকর্ড করিস। ও বাই দ্য ওয়ে, এটা হচ্ছে রিফুয়েলিং ব্রেক। না একা একা তুলছে না, এই যে আপনাকেও নিয়ে নিচ্ছি। ভাইয়ার সাথে আজকে পরিচয় হলো বাসে, অ্যান্ড ভাইয়াও খুব ইন্টারেস্টিংলি আমাকে জিজ্ঞেস করছিল যে আমি ব্লগ করি কিনা। ভাই বললাম অ্যাকচুয়ালি ব্লগ না, জাস্ট মেমোরি ধরে রাখার জন্য। ও থ্যাংক ইউ আই ফিল গুড যখন এমন কোঅপারেটিভ মানুষজন পেয়ে যাই। এখন আপনারা যেটা দেখছেন যে এই ভাইয়া আমার ক্যামেরা ধরে আমাকে সাহায্য করছিল। থ্যাংক ইউ। তো স্লিপার কোচ সুইট ক্লাস আর কি, এটা যেটা বলে আর কি এরকম। কিন্তু স্পেস কমই, আর একটু বেশি হলে বেশি ভালো হতো। আমি অলরেডি মোটামুটি 4টা, আর কি, মানে মোটামুটি। হ্যাঁ এইটার যে অবস্থা, মানে আমি অলরেডি জাস্ট উঠা মাথায় বাড়ি খাই। এই পর্যন্ত মনে হয় 4বার বাড়ি খেয়েছি মাথায়। যারা আমাদেরকে হেল্প করেছিল আজকে সিট এদিক সেদিক করতে, হ্যালো ভাইয়া। ও মাই গড, রাতের হাইওয়ে ইজ জাস্ট অসাম। শাই করে গাড়ি চলে যাচ্ছে সব। আমার দিকে না, মানে ক্যামেরার দিকে তাকানোর দরকার নেই, ওইদিকে তাকে আবার দে। আজকে আমাদের সাথে আমাদের ড্রাইভার মামা হচ্ছে এই রিফুয়েলিং শেষ। ও বাই দ্য ওয়ে, এই হচ্ছে আজকে আমাদের জাকি ভাইয়া। ভাই লাইট দেন না একটু সামনে, 2 মিনিট। না সমস্যা নেই জাকি ভাইয়া, আপনার নামটা কিন্তু খুব সুন্দর। জাকি ভাই আমাদের সুপারভাইজার, আর ভাইয়ারা তো আছেই। আমাদের ড্রাইভার আঙ্কেল, হি ইজ লুকিং সো স্মার্ট। আঙ্কেলকে অনেক স্মার্ট লাগতেছে। এই
যে আমি হচ্ছি ডেকের মধ্যে। আমারও না বাস চালাইতে অনেক ইচ্ছা করে জানেন। আমার ইচ্ছা আছে একদিন আমি বাস চালাবো, এবার দেশে থেকে চলে বিদেশে গিয়ে চালাই। তো বন্ধু এখন আমরা আছি কুমিল্লার ব্রেক, এটা হচ্ছে সুয়াগেজি থেকে, রাইট? বাট প্রচুর কুয়াশা, ও মাই গড। বাসটা সুন্দর, রাইট? হ্যাঁ বাসটা ভালোই। দেখো আমাদের কুয়াশাগুলো যে চাইতেছে। তো এখন খাইতে আসছি, হোটেলের নাম জানি না, আই ডোন্ট নো হোয়াট ইট ইজ, বাট মোটামুটি ঠিকঠাক। বুঝি না এত এনার্জি কেমনে, আই হ্যাভ অনেক এনার্জি। তো এটার নাম জানতে পারছি, এটা হচ্ছে তাজমহল, সামওয়্যার ইন দ্য কিচেন। তাজমহল কুমিল্লা, সামওয়্যার ইন কুমিল্লা সুয়াগেজি। মামা আপনাদের নাম কি? হোটেলের নাম হ্যাঁ কুমিল্লা তাজমহল, হোটেল তাজমহল কুমিল্লা, কুমিল্লা 14 চোদ্দগ্রাম। হ্যাঁ সুয়াগেজি 14গ্রাম। এই জায়গায় আমার অনেক বন্ধু আছে জানোস। তুই মুখস্থ কর, এটা মুখস্থ করে আমি একটা একটা করে পড়া ধরবো। হ্যাঁ বল। ফিশ ফ্রাই। ফিশ ফ্রাই। এটা বলতে বললে না, দাম বলতে বলছি। আচ্ছা পরোটা লাভার বলে কথা, জুস তো পরোটাই করবে। পরোটাগুলো অ্যাকচুয়ালি ইয়ামি লাগতেছে, নাও খেয়ে দেখি কেমন লাগে। কেমন মজা না? সবজি আসছে, সবজি আসছে, একটাকে দেবো। একটা সবজি দিতে পারেন। তাহলে এই যে ওর হাত যাতে না আসে এক্সট্রা চিনি বা অ্যাকচুয়ালি একটা পরোটা বেশি টেস্টি হওয়ার জন্য যেই উপাদানগুলো দরকার ওগুলো ওরা দেয় নাই জাস্ট। তো মোটামুটি ভালো করে পরিবেশন করছে, দ্যাট ওয়াজ গুড। এখন গরুর মাংস নিয়েছি তো, দ্যাটস রাইট। উপরে গরুর মাংসটা মজাই, যথেষ্ট স্পাইসি, খুব বেশি ঝাল না। আমি তো ঝাল খেতে পারি না, বাট হ্যাপিট। এবার সবজি খেয়ে দেখা যেতে পারে সবজি কেমন লাগে। অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ, বাট চলে। অ্যান্ড গুড মর্নিং। হ্যাঁ তোর বার্থডেটা বাসেই কাটাইতে হবে আজকে সারাদিন। তাই তো মনে হচ্ছে। ওয়েল এখন বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। 9টা বাজতে 5 মিনিট বাকি। মাত্র আমরা আসছি কোথায়, এটা রোড ভিউ রেস্টুরেন্ট অ্যান্ড প্লেস। ওয়ার ইজ দ্য প্লেস? ভাই এই জায়গার নাম কি? এই জায়গার নাম কি? হ্যাঁ নোয়াগারা, লোহাগারা। হ্যাঁ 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 কেরানীহাট। লাস্ট টাইম ওরা যেখানে ব্রেক দিল, মানে অ্যাকচুয়ালি উল্টাপাল্টা বাসগুলোতে উঠলে সবচেয়ে বড় যে সমস্যা এটা হচ্ছে এমন এমন জায়গায় ব্রেক দেয়, অ্যাটলিস্ট বেসিন এবং টয়লেটের আশেপাশে সাবান টাবানও ছিল না, মানে বাধ্য হয়ে শ্যাম্পু টেম্পু কিনে আপনার ক্লিন মানে নিজেরা ক্লিন করা লাগতে পারে। সো এইসব অসঙ্গতি মাথায় না মানে মাথায় রাখতে হয়। তার চেয়ে ভালো আগে থেকে প্ল্যান করে যদি ভালো বাসের টিকিট কাটা যায়, ওরা ভালো জায়গাগুলোতে স্টপেজ দেয়, যার কারণে এই ধরনের প্রবলেমগুলো ফেস করতে হয় না। তাই নাকি বলো জোনেক্স? হ্যাঁ, একে তো হাই কমোড নাই, এর মধ্যে ভালো বেসিন নাই, আবার সাবান টাবান কিচ্ছু নাই, কি একটা অশান্তি। আহারে ভেরি স্যাড। ভাই তো লেট হলো কেন বলেন তো? এমনি প্রথমত জ্যাম পাইছি, দ্বিতীয়ত বেলা করে কক্সবাজার ঢুকলে অটোরিকশা আর গাড়ির চাপে এখানে গাড়ি স্লো। ওইটাও ঠিক আছে, কিন্তু আপনারা এই পচা পচা হোটেলগুলোতে ব্রেক দিলেন কেন? এটা আমাদের কোম্পানির নিয়ম, এটা আমার কিছু করার নাই। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এই ফাইনালি নামছি বন্ধু, এই যে এখান থেকে বাইক ভাড়া দেয় বুঝছো, আমরা বাইক নিয়ে যাবো কেন। তো ফাইনালি আমরা নামছি কক্সেস বাজার। অনেক খিদা লাগে না এখনো বুঝছো, এটা তো আমার লাগে একটা ইতিহাস হয়ে গেল, এখন আমার খিদা লাগে না। এই জোনেক্স কই তুই? বন্ধু তারপর কেমন লাগতেছে বন্ধু তোর? ওয়েল এক্স্যাক্ট রাইট মোমেন্টে গতকালকে ঢাকায় যে পরিমাণ শীত ছিল ওই পরিমাণ শীত কিন্তু এখানে নাই। আরে গরম লাগতেছে। হ্যাঁ ইভেন গরম লাগছে, এই যে আমি সব কিছু খুলিয়ে দিচ্ছি। জি ভাই, আপনার হাসিটা কিন্তু সুন্দর আছে। ভাইয়া ঠিক আছে, কিন্তু এটা পাবলিক হয়ে যাবে। হ্যাঁ পাবলিক হয়ে যাবে। পাবলিক বলতে খুব একটা পাবলিক না বুঝছেন, আমার ভিডিও খুব মানুষ দেখে না। আমি সাবস্ক্রাইবার বাড়াই দেব। হ্যাঁ হ্যাঁ আমার খুব মানুষ একটা পাত্তা টাত্তা দেয় না বুঝছেন, আপনারা নিলে যদি বুঝছেন না কিছু ভিউয়ার টিউয়ার বাড়ে। ইনশাআল্লাহ আমি বাড়াই দেব, আমার যতগুলো ফ্যান বলবো। আর এখানে তো আগে বাইক ভাড়া দিতে, এখনো দেয়? বাইক ভাড়া দেই তো। আচ্ছা আচ্ছা ভালো। এখানে আছে আপনার
তারপর ওই দিক দিয়ে সামনে আছে, আর আপনার যদি লাগে আমাকে বললে আমি ম্যানেজ করবো। আচ্ছা, ভালো হয়েছে ভাই। তাহলে আমাদের লাগতে পারে, আমরা আগে যাই, এরপরে ডিপেন্ড করবে। অ্যান্ড হিয়ার উই আর, আমরা হোটেল নিয়ে নিয়েছি 1200 টাকায়। হ্যালো জনুক্স, হাই। অ্যাকচুয়ালি 600 টাকায়, কারণ হচ্ছে এই একটা ছোট রুম। এরপর আমরা খেতে যাবো ডোমিনোসে, রাইট? তো রেডি হয়ে গেছি, ফ্রেশ হয়ে সব কিছু মিলেছিলে, অ্যান্ড এখন বের হব। আমাদের প্ল্যান হচ্ছে লাঞ্চ করব, এরপরে ইনানি বিচ আর কাঁকড়া বিচে যাব। ইজ ইট রাইট জোনেক্স? ইয়াপ, ডেফিনেটলি। লেটস গো। এটা হচ্ছে ডলফিন রেস্টুরেন্ট, আমরা এখানে খাবো এখন। বন্ধু, হাই বন্ধু। আমরা এখন ডলফিন রেস্টুরেন্টে খাবো, কিন্তু ডলফিন নাই কোনো খাবার। ডলফিন ভাজি নেই? না। তো কেন ঢুকলাম এটা? এক্স্যাক্টলি, কেন ঢুকলাম এটাই? ডলফিন ভাজি নেই। ওকে, অনেক হয়েছে জোকস। ব্যাড জব। চিকেন চলে এসছে এখানে, 360 টাকার চিকেন 4 পিস। আর এই হচ্ছে কোরাল মাছের ভর্তা 100 টাকার। ও থ্যাংক ইউ। আর এখানে হচ্ছে 90 টাকার ভাত। প্রথমে কোরাল মাছের ভর্তা নিয়েছি, ইট ইজ রিয়েলি টেস্টি। চিকেনের তরকারিটার মধ্যে মনে হচ্ছে খুব একটা স্পাইস বা অ্যাকচুয়ালি এসেনশিয়াল স্পাইসটাও ব্যবহার করা হয়নি, সো একেবারে মজা হয় নাই। আর চিকেনের একটা চিকেন স্মেলও পাওয়া যায়। যে ব্যাপারটা সবচেয়ে বেশি ম্যাটার করে, মাংসটা কষানোই হয় না ঠিক মতো। বা উপরে বাদাম টাদাম আছে। It's good, you can try this. Custardটা ভালো। 90 টাকা দাম, it's worthy. তো যেহেতু এটা ডে ট্রিপ, আমাদের খাওয়া দাওয়া শেষ দুপুরবেলা, এখনই আবার রিটার্ন টিকিট কেটে নেবো, এটাই প্ল্যান। তো এখান থেকে এম্পেরিয়াল এক্সপ্রেসের টিকিট কেটে নিছি। তো এখন একটু ঘুরবো আশপাশে, ঘুরে টুরে এরপরে রাতে চলে যাব। আমরা গাড়ি নেওয়ার জন্য অপেক্ষা করতেছি। চাঁদের গাড়ি নিয়ে মেরিন ড্রাইভে যাব, এরপর ওইখান থেকে কাঁকড়া বিচ আর ইনানি বিচে ঘোরার প্ল্যান আর কি। হ্যাঁ হ্যাঁ, কথা হয়েছে। বললাম যে বন্ধুর জন্মদিন, এখন শখ হয়েছে, এখন যে গাড়ি তুই চয়েস করবি ওটা দিয়ে যাবো। এইটাও মানে আমার চয়েস লিস্টের মধ্যে পড়ে। হ্যাঁ, এটাও একটা কিন্তু গেলে ভাই এই গাড়ি আমরা 3000 নিছি, কম যায় না? এখন কত হলে যাবে? আমাদের এগুলো তেল বেশি খায়। কত হলে যাবে? 2500 দিয়ে। না না, ওই যে 2500 তো বড় গাড়ি। হ্যাপি বার্থডে, পিস। ও ম্যান, তুই পুরো ভাইবি গেছে বলে তোরে দেখ পুরো, মানে ইউ লুক লাইক এ রক স্টার ম্যান। এই থ্যাংক ইউ ম্যান, লাভ ইউ। বন্ধু চশমা আমারও দে না। আচ্ছা, আপাতত এটা দেখ, আপাতত একটু শুট কর, শুট কর, ঠিক আছে? পুরো দেখা যাচ্ছে না মানে? বন্ধু তুই কি চান্সে ক্যামেরাটা আমার হাতে ধরে দিলি? আলহামদুলিল্লাহ, যে যেটা চাইছি, তুই যেটা চাইছিস ওইটা পূরণ হয়েছে। যে তোর বার্থডে আমরা স্পেশাল কোনো এটা একটু স্পেশালি কাটাবো আর কি, এটা হচ্ছে Actually, Xonex was saying যে আমরা এই ডেটটা স্পেশালি কাটাতে যাচ্ছিলাম, and finally we're having a good day. तुमसे न जाने क्यों कैसे बताए क्यों तुझको चाहे यारा बता ना पाए। মেরিন ড্রাইভ রোড, কার না ভালো লাগে এই রোডটা? এর মধ্যে যদি খুব পছন্দ করে একটি জিপ গাড়ি ভাড়া নেওয়া যায় এবং এই জিপ গাড়ির উপরে করে নিজের মতো করে ঘুরে বেড়ানো যায়, ও মাই গড, এই ফিলিংসটাই আলাদা। আমার এখনো এত স্পষ্টভাবে ভালো লাগে এই স্মৃতিগুলো ভাবলে, যে কি চমৎকারভাবে রেলিংগুলোতে ধরে দাঁড়িয়েছিলাম, বাতাস আশপাশ উপভোগ করছিলাম। দ্যাট ওয়াজ অ্যামেজিং, ট্রুলি অ্যামেজিং। তারপর খুব মজা করতেছিলাম এসের মধ্যে চাঁদের গাড়িতে, দ্য জিপ। তো ওই জিপের ওইখানে আনন্দ শেষে মাঝখানে ওই যে ব্রিজটা পার হতেই, কী যেন ওই খালের নাম ভুলে গেছি, তো এটা পার হতেই দেখলাম যে কায়াকিং করতেছে। তো জোনেক্স বললো যে ইট উইল বি ফান অ্যান্ড উই ডোন্ট ওয়ান্ট টু মিস দ্য চান্স, সো লেটস ট্রাই ইট। তো এটা হচ্ছে রিজু খাল, এই যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে রিজু খালের ব্রিজ। এখানে কায়াকিং। মামা একটু কম রাখুন, আমরা 15 মিনিট করে নেই। হ্যাঁ, এই মামা বলতেছে যে আধা ঘন্টার নিচে প্যাকেজ নাই। আমার ফোকাস করতেছে না, আইতে চোখে ফোকাস করতেছে না, বোর্ড পে बैठ जा।
এই যে রিজু খালের ব্রিজটা পেছনে, ঠিক এইটার নিচেই আমাদের কার্যক্রম চলবে। কায়াকিং এর জন্য প্রথমে আমাদেরকে লাইফ জ্যাকেটগুলো দিয়ে দেয়, আমরা আস্তে ধীরে লাইফ জ্যাকেট পরে নিই। জাস্ট এগুলোতে একটু গন্ধ থাকে, এটা একটা প্রবলেম, আর আদারওয়াইজ ইটস ওকে। তোরটাই গন্ধ। আরে বন্ধু, তোর পিছনে রিজু খালের ব্রিজটা দেখা যায়, জোস লাগতেছে জিনিসটা। Thank you. Oh, I like it. Peace, nigga, peace. এর আগে সর্বপ্রথম কায়াকিং করেছিলাম বগা লেকে, আজকে প্রথমবারের মতো এদিকে এসে কায়াকিং করছি। রিজু খালের উপরের ব্রিজ, নীল জলরাশি, সবকিছু মিলে অনেক ভালো লাগছিল এই জায়গাটা। এখান থেকে আমরা সরাসরি চলে যাই ইনানি বিচে। ইনানি বিচের জায়গাটি আমার যথেষ্ট ভালো লাগে। আমার না মাঝে মাঝে খুব এই জিপ গাড়িগুলো কিনতে ইচ্ছা করে, জিপ গাড়ির অনুভূতিটাই অন্যরকম। আর এছাড়াও ওপেন রুফ গাড়ির প্রতি প্রত্যেকটা ছেলের ফ্যাসিনেশন আছে বলে আমার মনে হয়। রোড যদি হয় মেরিন ড্রাইভের মতো বা আশপাশটা জাস্ট সুন্দর হলে, এমন খোলামেলা একটি গাড়িতে ঘুরতে যথেষ্ট ভাল লাগে। তো গাড়ি আইনা রাখছি এখানে ইনানি বিচের সাইডে পার্কিং লটে। এখানে তো একটা ছবি টবি তোলার প্ল্যান আছে, কি বলো জনেক্স তুমি? Definitely, man, definitely. ছবি তুলবো, yes. ইয়েস, এখানে তো একটা ছবি তোলার প্ল্যান আছে। এটি ছিল আমাদের জিপ, আমাদের ভ্রমণ সঙ্গী। তারপর সেখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি, ছবি টবি তুলি, একটু হাঁটাহাঁটিও করি। সমুদ্র পাড়ে এখন পর্যন্ত আমার নামে কেউ কিছু লিখবে, আমার নাম লিখবে বা আমাকে নিয়ে কিছু লিখবে, এই সৌভাগ্য এতদিন পর্যন্ত আসেনি। বাট থ্যাঙ্কস। You know what? Happy birthday, nigga. Thank you so much, my friend. You did it. And actually, it really melted my heart. Actually, I'm getting emotional. This tour was really something touched my heart. ট্যুরগুলো সবসময় তো চমৎকার কেন হয়, ম্যান? অ্যান্ড ট্যুরে গিয়ে আমি এমন চমৎকার মানুষের দেখা পাই। Xonex was always my favorite, but this tour made him more favorite. I love you, man. এই জায়গার আশপাশটা খুব সুন্দর। মেবি এটা কাকড়া বিচ বা পাথররানি সি বিচ, আই এম নট শিওর, বাট সামথিং খুবই সুন্দর লাগছিল। হচ্ছে আমরা পাটুয়ারটেক কি এটা? পাটুয়ারটেক, হ্যাঁ, পাটুয়ারটেক। আচ্ছা, পাথর রানী সি বিচ। এখান থেকে আমরা চলে যাচ্ছি সাইনিং আউট। তো আমরা ইনানির পর এখানে ঘুরতে আসছিলাম, আর এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অনেক শীত লাগবে, তো এই আর কি গাড়ি ছেড়ে দিছে, বুঝতেই পারতেছেন। এই জায়গায় কিছু সুন্দর রেস্টুরেন্টের মতো ভিউ আছে। আমরা আগে থেকে এমন জিপ সিলেক্ট করেছিলাম যেটার ভিতরে যেন আমরা বসতে পারি। জানতাম রাতে ঠান্ডা লাগতে পারে, তারপর আমরা ভিতরে এসে বসে পড়ি। আর বাহিরে বাতাসের ঝাপটাটা এত বেশি ছিল, আমার হাঁটুর উপরে আমি জাস্ট আমার চশমাটা খুলে একটু রেখেছিলাম, বাতাসের ঝাপটায় একদম নিচে পড়ে গেল। বানাচ্ছে আমার মামা, কি কি দিচ্ছেন এটাতে? ডিম আর লিগার আর আপনার ওই যে দুধ দিব। ডিম কি কাঁচা ডিম ছিল? হ্যাঁ, কাঁচা ডিম, একদম কাঁচা ডিম। আচ্ছা, একদম কাঁচা ডিম না? এটার দাম কত মামা? এটার দাম হচ্ছে আপনার 70 টাকা। 70 টাকা? আচ্ছা, 17 ডেজে আড়াই দিবেন জার্নালিস্ট দিবেন প্রতি মাসে একবার করে 1 বছর হয়েছে। আমার কি কি মশলা দিচ্ছেন এখানে? এটা হচ্ছে আপনার কফি মেট টাইপ, এগুলো দিয়ে দিয়ে আর কি সবগুলো অলওয়েজ মামা অনেক ধরনের মশলা টশলা দিচ্ছে। এটা হচ্ছে ডিম চা। আই ডোন্ট নো, মানে এটা এখানে দেখার পর থেকে খুব মানে অ্যাকচুয়ালি ইন্টারেস্টিং লাগলো যে ডিম চা কি হতে পারে আসলে। ডিম চা অনেকগুলো মশলা টশলা উপরে দিছে মামা, আর একটা ডিম একবারে ব্লেন্ড করে দিছে দেখলাম। মশলার টেস্ট প্রথমে কফি মেট ছিল, এখনো কিছু বুঝতেছি না, ফোন তো। তেমন কিছু বুঝতেছি না, একটু ট্রাই করবি বন্ধু? হ্যাঁ, আমি ট্রাই করবো। মানে ডিমের ফ্লেভার পাওয়া যাচ্ছে, খুব একটা না। একটা ডিম নাকি? চা মামার কফি হাউস। নট ব্যাড, মানে একটা মিল্কশেক একটা হ্যাঁ, একটা ভাইব milkshake আছে, vibe আছে বাট এই যে ভাই। ডিমের ফ্লেভারটা পাইছি আমি। যে ডিম ডিমের ফ্লেভার খুবই মৃদু, খুবই মৃদু। নট ব্যাড ফর আ টি। তাই চা খাবি? হ্যাঁ। আর আরেকটা দুঃখের ঘটনা হচ্ছে আজকে আমার চশমাটা গাড়ি থেকে পড়ে গেছে। আর আমার সবকিছু দেখতে উড়ে কষ্ট গেছে, হইতেছে। পড়ে যায় না, উড়ে গেছে। উড়ে গেছে এক্স্যাক্টলি।
ব্যাগ ট্যাগের উপরে সব কিছু রাখছিলাম সামহাও না বন্ধু আমি না খুব একটা ডিমের ফ্লেভার পাচ্ছি না তুই পাইছো মালাই চা না? হ্যাঁ মালাই চাটা কেমন টেস্ট হচ্ছে আমাকে বলো অনেক গরম ওকে বাট অনেক ভালো হবে এরকম কিছু না যত এক্সপেক্ট করছে ওরকম না বাট ওকে অলরেডি বার্নড ইট তো বন্ধু আমরা এখন খাবো কোথায় পিৎজা হাট রাইট লেটস ট্রাই আমরা তো ডোমিনোসের প্ল্যান ছিল বাট এখানে ডোমিনোস নাই ওটা একটু আগে জানতে পারছি খুবই ডিসঅ্যাপয়েন্টেড আমরা ধুমে পিৎজা খাওয়ার প্ল্যান ছিল লাইক পিৎজা বার্গে ডিসঅ্যাপয়েন্টেড হওয়ার পর তো এখন আর কি করার পিৎজা হাটে ট্রাই করি হ্যাঁ পিৎজা হাট আমাদের কতটা মানে স্যাটিসফ্যাকশন দিতে পারে কেএফসি আছে যদি পেট না ভরে চিকেন খেয়া ইচ্ছা মতো ঘুরবো হ্যাঁ চলো ওকে সো পিৎজা হাট ইন দ্য ব্যাক ফ্রন্ট চলো বন্ধু তুমি পার হও আমি কি সানগ্লাস পরে পার হবো সিরিয়াসলি সানগ্লাস পরবি আমি সানগ্লাস পরে তোরা দাউদ ইব্রাহিমের মতো লাগবে এখন একটু একটু ই হবে বিষয়টা একটু ইন্টারেস্টিং হবে রেডি হ্যাঁ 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 রেডি in the building right now we love pizza we love pizza so there is it Pizza Hut and it's order time চুজ করতে আচ্ছা মার্গারিটা আছে তোর তো মার্গারিটা পছন্দ আমারও মার্গারিটা পছন্দ সো উই ক্যান চুজ মিডিয়াম রাইট হ্যাঁ একটা মার্গারিটা মিডিয়াম নে মিডিয়ামটা হয় 9 ইঞ্চ হ্যাঁ সো আর একটা কি স্পাইসি চিকেন বা রাইট স্পাইসি চিকেন অথবা হ্যাঁ, আপনাদের একটা সিগনেচার কিছু স্পেশাল কিছু বলতে পারেন আমাদের BBQ টেম্পটেশন বা BBQ ব্লাস্ট ট্রাই কোনটা কোনটা BBQ টেম্পটেশন অথবা BBQ বিবিকিউ ব্লাস্ট টেম্পটেশন বিবিকিউ টেম্পটেশন BBQ ব্লাস্ট বিবিকিউ ব্লাস্ট কোনটা বিবিকিউ ব্লাস্ট কই এই যে এই যে আপনার সুপার সুপ্রিম মাইনে আচ্ছা কি Medium. দেখি স্পাইসি চিকেন ম্যারিনেটেড ইন বিবিকিউ সস চিকেন সসেজ jalapeno's onions mushroom স্পাইসি চিকেন উইথ মেরিনেটেড বারবিকিউ সস দেন হচ্ছে আপনার সসেস থাকবে বুঝতে পারছি বিবিকিউ না বারবিকিউ আমাদের পিৎজাতে সেম তো আমরা হয়তো চিকেন ক্লাসিক বা স্পাইসি চিকেন চিজি বাইটস আছে এগুলো কি বাচ্চা কাচ্চাদের চিলি বাইটস হচ্ছে মানে এখানে আমি যে প্রবলেম ফেস করতেছি এটা হচ্ছে যে এখানে গরম মানে কক্সবাজারে ঢাকার মতো ঠান্ডা নাই আই ডোন্ট নো ওয়াই মানে কোস্টাল এরিয়াতে কি এরকম হয় কিনা কোস্টাল মানে একটু ওয়েদার নিয়েও পড়াশোনা করতে হবে ফর্ক অ্যান্ড নাইফ দিয়ে গেছে যেটা আমরা ইউজই করি এটা কখনো ডু ইউ ইউজ ইট ম্যান না আমি ইউজ করি না পিৎজা এভাবে নিয়ে একটা এক্স্যাক্টলি স্যাটিসফ্যাকশন হ্যাঁ অনেকে ইউজ করে অনেক ইউজ করে বাট আই ডোন্ট ইউজ ইট মানে হাতে নিয়ে খাওয়ার একটা আলাদা ফিল আছে মাঝে মাঝে ফ্রাইড রাইস চামচ দিয়ে খেতে ভালো লাগে বাট আপু শুধু সস হয় আপনাদের মায়োনিজ হয় না মিউনিসটা হয় স্যার এটার জন্য স্টপ পে করতে হবে ও আচ্ছা আপনি দিয়ে যান আমরা একটু পরে পে করলে হবে তো না সমস্যা নেই স্যার Okay. কয়টা দিব ওটা কেমন মানে ছোট বাটিতে হয় হ্যাঁ আচ্ছা তাহলে 2 বাটি দিয়ে যান আপাতত বাটি না স্যার এটা একটা ছোট বক্সে হয় ছোট বক্স হয়তো মানে ছোট বক্স আর কি ওইটাই ওয়ান টাইম পটগুলো প্লাস্টিকের পটগুলো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আপনি ওইটা দিয়ে যান 2 পট দিয়ে যান লাগলে বলবেন আর ওকে ঠিক আছে আপু আপু আপনি খুবই সুইট থ্যাংক ইউ বন্ধু থ্যাংক ইউ ফর দিস pleasure is all mine চিজি বাইট হ্যাঁ ওকে কাটো oh it's good দেখতে খুব ভালো লাগছে ও স্লাইস করা আছে আমাদের আগে bites and here is our margarita my and Xonex's favorite এবার রেখে দিন থ্যাংক ইউ not disappointed you're not disappointed I'm happy alhamdulillah yeah pizza hut is good then okay it's my turn now তুমি কয়েক বাইট খাও খেয়ে আমাকে বলুন হ্যাঁ একটু চাপতে হবে টেস্ট ইজ রিয়েলি গুড আমার এমন টাইপের টেস্ট একটু কম ভালো লাগে আচ্ছা তো পিৎজা বার্গারের যে একটা ভাইব আর এটার যে একটা ভাইব একটু ডিফারেন্ট দ্যাটস ওয়াই এখানে ওটা তোর কাছে ভালো আছে হ্যাঁ এই জন্য এটা আমার কাছে ভালো লাগছে হ্যাঁ দাঁড়া একটু মাইনাস দিয়ে মিশিয়ে খাই দেখি কেমন লাগে
আচ্ছা এটা আমাদের আলাদা নিতে হয়েছে we have to pay for it right হ্যাঁ উই হ্যাভ টু মানে আমরা ওদের মাইনাসটা একটু ডিফারেন্ট এটা হচ্ছে একটু গুঁড়ো মরিচের টেস্ট আছে এটাতে লালটায় গুঁড়ো লালটায় হ্যাঁ লালটায় একটু স্পাইসি গুঁড়ো মরিচের টেস্ট আর এটা হচ্ছে কিছুটা গার্লিক টেস্ট ওয়েল গার্লিক মায়ো তো গার্লিক sour হ্যাঁ হ্যাঁ মার্গারিটা খেয়ে বল কেমন লাগছে স্যার এখন তো I love Pizza Hut man লাভ পিজা নাও ইয়া good enough হ্যাঁ মার্গারিটা খেয়ে দেখ কেমন লাগে অ্যাকচুয়ালি মার্গারিটা একটু ঠান্ডা হলে প্রপার টেস্টটা পাবো আচ্ছা তাহলে আমরা আরেকটু পর ফুটেজ নিই এখন হচ্ছে এখন হচ্ছে সো দিস ইজ আ স্লাইস অফ মার্গারিটা ওটা আমার কাছে ডোমিনোসের মার্গারিটা বেশি ভালো লাগে রাইট এটা মাত্র ওটার মধ্যে আরেকটা সফট ভাইব আছে এটার মধ্যে একটু টমেটো spice- সসটা একটু ডিফারেন্ট বাট এটা হচ্ছে একটু বেশি চিজি রাইট এটা চিজি বেশি বোঝা যাচ্ছে না একটু মার্গারিটা ডোমিনোসেরটা অনেকদিন আগে খেয়েছি তো আচ্ছা আচ্ছা এই কারণে মনে নেই। ডমিনোসেরটা একটু বেশি চিজি হতে পারে এটা বাট একটু বেশি টেস্টের কথা মনে আছে টেস্ট বেটার ডোমিনোসেরটা বেটার মানে মার্গারিটার ফ্লেভারটা রাইট রাইট আই এগ্রি So this is it for now. Our dinner with pizza. Thank you for being with us and keep trusting us. हम झूठ नहीं बोलते खाने के साथ. পিজা হাট থেকে খাওয়া দাওয়া শেষ পুরোপুরি মন ভরেনি সো এখন আবার অন্য কোথাও খাইতে যাব ক্লোজ ইট ইটস ক্লোজিং তো এখন খাইতে যাব হোপফুলি লইট্টা ফিশ ফ্রাই উইচ ইজ মাই ফেভারিট অ্যান্ড দেন উই উইল হ্যাভ I don't know, but something interesting. ভাইয়া কেউ আছেন? ওই ফোনটা চার্জে রেখে গেছিলাম। আমাদের? হ্যাঁ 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 এই কারণে আবার নিচ থেকে আসছি উপর। এই মোবাইল এই এক ট্যুরে আমি চারবার ভুল করছি হারাই নাই একবারও প্রতিবারই সেফ জায়গায় রাখাতে বারবার পায়ে গেছি আর কি আমি মূলত ওয়েডিং সিনেমাটোগ্রাফি করি তো যখন কোথাও ঘুরতে টুরতে যাই ক্যামেরা তো সাথেই থাকে তো তখন চেষ্টা হ্যাঁ বাসা ঢাকাতে চার্জারটাও আমার ভাইয়া আচ্ছা চার্জারটা দেবে ভালোই চার্জ হয়েছে 53% ছিলাম 5 বছর ঢাকাতেও কি পিজা হাটে জব করতেন চাইজন্য ভাইয়া হচ্ছে হ্যালো ভাইয়া এই হচ্ছে বাকি ভাইয়ারা হ্যালো অ্যান্ড পিজা হাটের সবচেয়ে ভালো যে ব্যাপার কক্সবাজার শাখাতে প্রত্যেকটা ভাইয়া খুবই সোবার অ্যান্ড সুইট সবাইকে ভালো লাগছে ভালো থাকবেন ভাই আপনাদের জন্য অনেক দোয়া রইল না আর আসবো না হয়তো বাট আল্লাহ হাফিজ টাটা দোয়া রইল সবার জন্য আমার না পিজা হাটের যে টেস্ট এটা আমার ভালো লাগে না আমার হচ্ছে ডোমিনোস টাইপের হ্যাঁ মানে টেস্টের ডিফারেন্স আছে একটু আমার ওই যে বন্ধুটা ছিল ওর আবার আপনাদের পিজা ভালো লাগে আবার ধরেন যারা ফরেইনার তাদের আপনাদের পিজা ভালো লাগে এই যে টেস্টের ডিফারেন্স আমার আবার পিজা বার্গার ডোমিনোস ভালো লাগে তারা ট্রুলি পিজা হাটের ভাইয়ারা খুবই হাসি খুশি খুবই ভালো লাগছে জিনিসটা ওয়ান মোর থিং ইজ আমি যখনই কক্সবাজার বা সেন্ট মার্টিনে যাই তখন খুবই ডিসঅ্যাপয়েন্টেড থাকি ওইদিকে লোকাল মানুষগুলোর সাথে বাট এই পিজা হাটের যেই ব্রাঞ্চটা ছিল এইখানের প্রত্যেকটা মানুষই আমি ওদের সাথে কথা বলে বুঝলাম যে ওরা কক্সবাজারের এইখানের আশেপাশেই থাকে ভালো এডুকেটেড তো জব করতেছে পিজা হাটে ইটস গুড রিয়েলি গুড বাট অন্যান্য সময় যে ডিসঅ্যাপয়েন্টমেন্টসটা কাজ করে এইটা আজকে এখানে ছিল না দে ওয়ার রিয়েলি গুড অ্যাবাউট ইট দে ওয়ার গুড ইন মানে তাদের বিহেভিয়ার ভালো ছিল তো এই কারণে এই যে এখন রাস্তায় হাঁটতেছি হাঁটতে হাঁটতে ওই ব্যাপারে কথা বলতে ভালো লাগতেছে ভাবতে ভালো লাগতেছে যে ফাইনালি গট সাম পিপল ফ্রম হিয়ার যারা অ্যাকচুয়ালি ওয়েল বিহেভড মানে সবসময় ডিসঅ্যাপয়েন্টমেন্টস কাজ করে তো দ্যাটস ওয়াই অশান্তি লাগে আর আমি খুঁজতেছি সুগন্ধ হোটেল ওইটার নিচের খাবারটা মজা লইট্টা ফিশ খাবো লইট্টা ফিশের জন্য হাঁটতেছি আমার একটা গান শুনাইবেন ভাই আমি তো গান পারি না জানি গান না হ্যাঁ গান আমায় তো গান পারে না আপনারা শুরু করেন আপনাদের সাথে সাথে পারলে গাবো শ্রাবণী না আরে এই কক্সবাজারের গানটা হয়েছে বিষ খাইয়া মধু হই হ্যাঁ মধু হই হই আর মধু হই হই দিশা বাইলা
আমি জানি না ভাই এই যে মামা হইলো না তো, মামা হইলো না। আমি গান করি না, আমি গান কম করে বুঝছেন ভালোবাসার দাম নদীলা তুই হন দুসম্বার ভালোবাসার দাম নদীলা আশায় আসি তোমার লোক বন্ধু মেকার সুখের ঘর আশায় আছি তোমার লোক বন্ধু মেকার সুখের ঘর। আবুনি বিচের এইখানে মানুষজন কম, জাস্ট একটু ঢেউয়ের কলকল শব্দ শোনা যেতেছে, উইচ ইজ রিয়েলি গ্রেট। আর হ্যাঁ জোনেক্স বন্ধু, আই এম হ্যাপি, থ্যাংক ইউ। আলহামদুলিল্লাহ। তোমার কেমন লাগছে বলো তো? আমার তো অদ্ভুত লাগছে, অনেক ভালো লাগতেছে। মানে এখন যে এই যতটুকু আবার আপবিট হয়েছি বা যে পজিটিভ ভাইবটা পাইতেছি এটা এক্সপেক্ট করি নাই, চলে আসছে, এটাই খুব ভালো লাগতেছে। রাতের বেলা সমুদ্র এটা অন্য ধরনের আরেক ধরনের মানে আনন্দ, একটা ভালো লাগা। চলো বন্ধু দেখতে আসি এক্স্যাক্টলি। সমুদ্র। জোনেক্স বন্ধু আয় এদিকে আয়, একটু বিচের কাছে যাই। তোর আর আমার 4টা হয়েছে প্রতিবিম্ব, আই মিন প্রতিবিম্ব না, শ্যাডো। দেখ দেখ, ছায়া। হ্যাঁ থ্যাঙ্কস টু দ্য হায়ার আইএসও মোটামুটি 64,000 আইএসওতে দেওয়ার পর এই ভিউ দেখা যাচ্ছে। একটু জুম ইন যদি করে দেই, ওয়াও। মানুষজন তো এখানে কম, নর্মালি ওই বিচগুলোতে প্রচুর মানুষ থাকে, জিনিসটা একদম ভালো লাগে না। এইদিকে মানুষ না থাকার কারণে খুব শান্ত একটা পরিবেশ, শুধুমাত্র ঢেউয়ের শব্দটা ঠিকঠাক মতো শুনতে পাওয়া যায়। আর দিস ইজ অল অ্যাবাউট দ্য সি বিচ, রাইট? ঢেউয়ের শব্দ থাকবে, অনেক ঢেউ থাকবে, জাস্ট মনোমুগ্ধকর একটা পরিবেশে নিজের কিছু সময় কাটবে। অ্যান্ড অ্যাকচুয়ালি আমার বার্থডেতে আই হ্যাড প্ল্যান্স যে কিছুটা সময় হয়তো মাউন্টেন বা কিছুটা সময় হয়তো বিচে কাটাবো। তো ফাইনালি ইটস টাইম। সারাদিনের অনেক ঘোরাঘুরি, সারাদিনে অনেক জায়গায় ঘুরছি, যেমন ইনানি বিচে গেছি। ও আস্তে আস্তে অনেক লেট হয়ে গেছে, বাসটা এত লেট করছে, রাতে জ্যাম ছিল, আবার কুয়াশাও ছিল, বাস টানতে পারে নাই, সব কিছু মিলেছিল, ব্যাটে বলে মিল ছিল না। তো ফাইনালি আমরা পৌঁছেছি 12টার দিকে। এরপরে বের হইতে হইতে 2টা, গোসল করা, খাওয়া দাওয়া করা, এরপরে গাড়ি ঠিক করে ইনানি বিচ যাওয়া, এরপরে কাঁকড়া বিচে, ওইগুলা শেষ করতে করতে কায়াকিং করছি। ওয়েল, কায়াকিং ওয়াজ রিয়েলি এ গ্রেট এক্সপিরিয়েন্স। আপনারা যারা যাবেন, এর আগে ওইখানে গিয়ে আমি প্যারাসেলিং করেছিলাম। বাই দ্য ওয়ে, দিস ইজ মাই বার্থডে অ্যান্ড পিছনে ঢেউ দেখা যাচ্ছে। ফাইনালি আই এম হ্যাপি। অ্যান্ড উপরে একটা চাঁদও আছে। সো চাঁদ, ওয়েল এদিকে এমনিতেই অনেক আনন্যাচারাল আলো, চাঁদের আলো খুব একটা বোঝা না গেলেও হয়তো নির্জনে ওই লাবণী বিচ থেকে অনেক দূর পর্যন্ত যদি আমরা যাই, তাহলে হয়তো চাঁদের আলোতে কিছুক্ষণ বিচে হাঁটতে পারবো। এখন বাজে প্রায় 9:30, 12:15 বাস আমাদের ডলফিন মোড় থেকে পিক করবে। হাতে মোটামুটি 3 ঘন্টার মতো সময় আছে। আই এম হ্যাপি। 9, 10, 11, 12, না 3 ঘন্টা না, একটু কম, বাট ইট ইজ মাই টাইম। হ্যাপি বার্থডে টু মি। হ্যাঁ বন্ধু, আয় আরো কাছে, জুতা খুলে ফেল না। রেকর্ড হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দেন। বলো, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, টু হ্যাপি বার্থডে টু মি, হ্যাপি বার্থডে ডিয়ার রবি। ওকে, হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাপি বার্থডে বন্ধু। ইয়া, থ্যাংক ইউ। It's my birthday. I'ma do what I like. I'ma eat what I like. I'ma kiss who I like. It's my birthday. ওকে, ভেরি গুড। হ্যাপি বার্থডে বন্ধু। থ্যাংক ইউ। ভাই এদিকে আসেন, আপনি আসেন। ভেরি গুড টাইম। না ভাই, আগে ভিডিও আরে হয়ে আসেন। যাক, না সমস্যা নেই। ভিডিও ওর কাছে দেন। ভিডিও যে এটা মোবাইল নেন। হাত করে ধরেন আর পুরোটা আপনার। এটা নিয়ে। থ্যাংক ইউ ভাইয়া। ওকে ভাই। চাচা এদিকে আসেন।
ও চাচা তো মুখ বন্ধ আছে, সমস্যা না, হাতে নিয়ে নেন তাহলে, আপনি আপনি মুখে খেয়ে নেন। খেয়ে নেন আপনার মতো। ওকে ঠান্ডা মাথা। চলবে। কাম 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 ভাই কাম দ্য ক্যামেরা কাম। এত মশাতে বিচে বসা সম্ভব? হোয়াট ডু থিঙ্ক? অ্যাকচুয়ালি মশার কারণে কিন্তু উঠে গেলাম। হালকা ঠান্ডা লাগতেছিল এটা, বাট মানায় নেওয়া যায়, কিন্তু এত মশা। তবে তোরে মশা ধরার পরে আমার মশা ধরছে, তাও তোরে ধরার পরে। মানে যখন তোরে আমি ধরছি তখন আমার মশা ধরছে, তোর সাথে মশার একটা কানেকশন আছে। So happily this birthday video ends here, and nothing to say. Thanks to my buddies who were there for me. Bondhu, thanks to you. It's all my pleasure. Thanks to you too. Love you, man. Love you too, man. Okay, so Coxs Bazar and my birthday is coming to an end, or putting to end, not putting, it's coming to an end, right? And আমরা বাসে উঠে যাব soon enough. That's all. In the morning we will be in Dhaka, if we're so fortunate. রোড ঘাটে সব কিছু যদি ঠিকঠাক থাকে তো এরা হয়তো দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিওতে। Till then, take care.